আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি হলো ট্রিপল লিঙ্কের আর্সার C20 750 Mbps রাউটারটি প্রবলেম ছিল নো পাওয়ার। এটার দেখাচ্ছি, এটা পাওয়ার ঠিক ছিল, নো পাওয়ার, সুইচিং করা ছিল। এই সুইচটা যখন পাল্টাই দিয়েছি তখন এর পাওয়ার চলে আসছে। চলুন তাহলে চেক করা যাক। পাওয়ার চলে এসেছে। নো পাওয়ার ছিল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন সবুজ বাতি জ্বলে উঠছে, আমার রাউটারটি ওকে হয়ে গেছে। আপনাদের যদি এরকম রাউটার প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারেন, অথবা প্রয়োজন বোধে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা হয়েছে আইডিয়াল কম্পিউটার, ব্রকহিল শপিং অ্যান্ড ট্রেড সেন্টার, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। শপ নম্বর 19, মোবাইল নম্বর 01916621072, অথবা আরেকটা নাম্বার আছে 01855988811। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নাইম পরিবহনে যদি দূর থেকে পাঠাতে চান তারা নাইম পরিবহনে পাঠাতে পারেন। এছাড়া ল্যাপটপ রিপেয়ারিং, ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ারিং,